সুবিশাল সবুজ জঙ্গলে ভরা সুউচ্চ গাছ এবং ঝলমলে স্রোত, বিভিন্ন স্থান থেকে তিনটি প্রাণী অজান্তেই একই মনোরম স্থানের দিকে যাত্রা করে। বেনি একটি প্রাণবন্ত এবং দুঃসাহসিক খরগোশ, নতুন ভূমি অন্বেষণ করতে আগ্রহী, ফুলে ভরা তৃণভূমি জুড়ে ঘুরে বেড়ায়। কোকো একটি চতুর এবং করুণাময় বিড়াল, ঘন জঙ্গল থেকে ঘুরেছিল, লুকানো পথগুলি আবিষ্কার করার জন্য সর্বদা কৌতূহলী ছিল। অলিভার একটি জ্ঞানী এবং মৃদু কচ্ছপ, ধীরে ধীরে একটি শান্ত নদীতীর থেকে তার পথ তৈরি করেছিল, পথ ধরে প্রকৃতির সৌন্দর্য পর্যবেক্ষণ করেছিল। একদিন যেন ভাগ্য তাদের একত্রিত করেছে। বেনি, কোকো এবং অলিভার একটি স্ফটিকস্বচ্ছ পুকুর এবং নরম সবুজ ঘাস সহ একটি শান্তিপূর্ণ ক্লিয়ারিংয়ে পৌঁছেছে। জায়গাটি শ্বাসরুদ্ধকর ছিল, পাখিরা আনন্দে কিচিরমিচির করে, প্রজাপতিগুলি বাতাসে উড়ছিল এবং একটি মৃদু বাতাস পাতাগুলিকে মরিচা দিয়েছিল। বাহ, এই জায়গাটা আশ্চর্যজনক, বেনি বলল, তার তুলতুলে লেজটা উত্তেজনায় নাচছে। এটা সত্যি? অলিভার সম্মত, তার গভীর কণ্ঠ শান্ত এবং প্রশান্ত। আমি এইরকম একটা নিখুঁত জায়গা খুঁজছি, কোকো ঝাঝালো, করুণভাবে প্রসারিত। তারা দ্রুত বন্ধু হয়ে ওঠে, তাদের যাত্রার গল্প ভাগ করে নেয় এবং একসাথে হাসতে থাকে। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে তারা বুঝতে পেরেছিল যে তাদের থাকার জন্য একটি নিরাপদ জায়গা দরকার। বেনি, কোকো এবং অলিভার আশ্রয় এবং সুরক্ষার জন্য একটি ছোট কুটির তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। বেনি নরম পাতা এবং ঘাস জড়ো করে ভিতরটাকে উষ্ণ এবং আরামদায়ক করে তোলে। কোকো দক্ষতার সাথে দ্রাক্ষালতা বোনা মজবুত দেয়াল তৈরি করে, নিশ্চিত করে যে তাদের ঘর দৃঢ় থাকবে। অলিভার তার শক্তি এবং ধৈর্য ব্যবহার করে কাঠামোটি সম্পূর্ণ করার জন্য শক্ত শাখা স্থাপন করেছিলেন। ঘণ্টার পর ঘণ্টা টিমওয়ার্কের পরে তাদের আরামদায়ক জঙ্গল কুটির প্রস্তুত ছিল। এটির একটি পাতাযুক্ত ছাদ, একটি ছোট কাঠের দরজা এবং ভিতরে একটি আরামদায়ক জায়গা ছিল। সেই রাতে মিটমিট করে তারার নিচে বেনি, কোকো এবং অলিভার তাদের নতুন বাড়ির বাইরে একসাথে বসে সুখী এবং নিরাপদ বোধ করছিল। সেই দিন থেকে তিন বন্ধু মিলেমিশে বসবাস করতেন, জঙ্গল ঘুরে দেখেন, পুকুরের ধারে খেলতেন এবং চ্যালেঞ্জের মধ্য দিয়ে একে অপরকে সাহায্য করতেন। গল্পের নৈতিকতা আমাদের যা শিক্ষা দিল, সত্যিকারের বন্ধুত্ব বিশ্বাস, দলগত কাজ এবং দয়ার উপর নির্মিত। যখন আমরা একে অপরকে সমর্থন করি, আমরা একসাথে সুন্দর কিছু তৈরি করতে পারি।